সিট। আই এর দুই পাশে দেখেন কনসোনেন্ট আছে না, এই জন্য ই উচ্চারণ হয়েছে। কি উচ্চারণ? ই। সিট, বিগ, ফিশ, মিল্ক, শিপ। আই সাউন্ড আ। এখন আ কখন উচ্চারণ হবে? যখন দেখবেন আই এর পরে আর থাকবে। ওয়ার্ডের মধ্যে আই এর পরে কি থাকবে? আর। তখন উচ্চারণ হবে আ। আই এর উচ্চারণ তখন হবে আ। যেমন বি আই আর ডি, বার্ড। আই এর পরে আর আছে না, এখন এর উচ্চারণ হয়ে গেছে আ। বার্ড। ফার্স্ট, শার্ট, গার্ল। এখন এখানে আর এর উচ্চারণটা হবে না, গার্ল। থার্ড, আই এর পরে আর আছে, এই জন্য উচ্চারণ হয়েছে আ। কি হয়েছে? আ। তারপরে আই সাউন্ড আই। আই কখন হবে? যখন দেখবেন কোন শব্দের মধ্যে বা ওয়ার্ডের মধ্যে আই এর পরে ই থাকবে, আই এর পরে ই থাকবে, তখন উচ্চারণ হবে আই। আই এর সাথে যে থাকতে হবে এরকম কোনো কথা নাই, এই ওয়ার্ডটার মধ্যে থাকলে হবে আই এর পরে। আই এর পরে যেমন দেখেন এল আই কে ই, লাইক। বি আই কে ই, বাইক। টি আই এম ই, টাইম। আর আই সি ই, রাইস। এস এম আই এল ই, স্মাইল। এখন আই সাউন্ড আই হয়েছে, আই সাউন্ড আই হয়েছে, কারণ এই ওয়ার্ড গুলোর মধ্যে দেখেন আই এর পরে ই আছে। ই আছে না? ই আছে কিনা? এই জন্য আই হয়েছে। কি উচ্চারণ হয়েছে?